স্বাগতম জানাচ্ছি। আমি এখন যে ফ্রিজটির সামনে রয়েছে এটা হচ্ছে সিঙ্গেল ডোরের মধ্যে 255 লিটার, নিট হচ্ছে 206 লিটার। এটা 206 লিটার নিট পেয়ে যাবেন। এটা 29,490 টাকা। আর এটা পুরাটাই নর্মাল এবং এখানে একটু ডিপ চেম্বার রয়েছে। তো যারা এই ধরনের ফ্রিজ পারচেজ করতে চাচ্ছেন তারা নিতে পারেন। এগুলো হচ্ছে হোটেল, বেডরুম অথবা বিভিন্ন রেস্টুরেন্ট অথবা ফার্মেসির জন্য নিতে পারেন। তো দামও রিজনেবল, 29,490 টাকা। আর এখন তো অফার রয়েছেই, তো 31 ডিসেম্বর পর্যন্ত অফার রয়েছে। তো অফারের মধ্যে কিনতে চাইলে যোগাযোগ করবেন অথবা সরাসরি স্ক্রিনে নাম্বার থেকে ফোন দিবেন। আল্লাহ হাফেজ।